আসসালামু আলাইকুম। আমার ফার্মে অনেকগুলা লজ্জাপতি গাছের ফুল ধরছে। তো আজকে এই জন্য আমি আরো একটা ফুল নিয়ে আসছি, যেটা হচ্ছে এই ফুলটা। এটা একটা মুরগি বাচ্চা, আর এই মুরগি বাচ্চার নাম হচ্ছে ফিলব্যাক পুলিশ ক্যাপ। তো এই মুরগি অনেকেই চিনবেন, যারা শৌখিন মুরগি পালেন অথবা একটু এক্সোটিক চিনেন, তারা এই মুরগি খুব ভালোভাবে চিনবেন। আমি আজকে মিরপুর একদম হাট থেকে এই এক পেয়ার কিনছি। এই পেয়ারের দাম নিচ্ছে মাত্র 500 টাকা। যদিও আরো 1 বছর আগে এগুলোর দাম হিউজ ছিল, এখন ব্রিডিং অনেক হয়েছে, সবার কাছে বাচ্চা আছে, তো দাম কমায় রাখছে। লাস্ট ভিডিওতে আমি একটা মিলিটারি নট দেখাইছিলাম, তো তখন অনেকে জিজ্ঞাসা করছেন এটা আমি সেল করবো কিনা, কত টাকা সেল করব। আসলে এটা আমি নিজে পালার জন্য কিনছি, সো এটা সেলের কোনো প্রশ্নই আসে না। যেহেতু মিলিটারি নটের দাম এখন কমছে, সো আপনি চাইলে মিরপুর একটা হাট অথবা অন্যান্য যে কোনো হাট থেকে কম দামে মিলিটারি বলেন যে কোনো কবুতর পাইতে পারেন, বাট একটু দেখে শুনে নিলেই ভালো।